প্রিয় খামার বন্ধুগণ, বিশেষ করে এইসব গরু যদি আপনি লালন পালন করেন বা ফার্মিং করেন তাহলে সবচেয়ে লাভজনক এবং এর মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি থাকে এবং দুধের কোয়ালিটি খুব ভালো থাকে। এসব দুধ দিয়ে মার্কেটে খুব ভালো প্রচলন আছে। তাই আপনারা যদি এই গরুগুলি, যে এটা বুল আছে আর এটা দেখুন যে ক্রস জার্সি আছে, এটা হিপার। আপনাদেরকে পুরো ডিমনস্ট্রেশন দেখাচ্ছে। এটা আছে ক্রস জার্সি আছে। এটার দুধ আপনার 7 হতে 8 লিটার দিয়ে থাকে। আর এর পেছনে যেটা আছে এটা দেয় 7 লিটার। আপনি এরকম গরু পালন করতে পারেন।